এই দুইটা ইনস্ট্যান্ট হিটার একেবারে পপুলারিটি সবার ব্র্যান্ড, কারণ এটা হলো প্যানাসনিকের ভাইয়া। আচ্ছা, প্যানাসনিকের এই ইনস্ট্যান্ট হিটারটা দিয়ে কী হবে, এটা আপনি চাইলে আপনার বাংলাদেশে পৃথিবীতে কোনো এইরকম সেফটি নাই যেটা, এটা 9টা সেফটি, 9টা সেফটি, কোনো সেফটি এরকম নাই, 9টা সেফটিতেই হবে, 9টা সেফটিতে। এবং এটা অরিজিনাল মালয়েশিয়ার, এই যে মেড ইন মালয়েশিয়া লেখাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলছে? জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, আর খুব ভালো চলার কারণেই শীতের প্রোডাক্ট এখন নিয়ে আসলাম। কারণ একটাই ভাই, শীতের দিনে এই প্রোডাক্টগুলি অনেক প্রচণ্ড পরিমাণে দাম বেড়ে যাবে। তো এখন যারা নেবেন তারা খুব চিপ রেটের মধ্যে পাবেন। আচ্ছা, প্রায় এই ভিডিওটা দেখলেই আপনি এরপরে 15 থেকে 20 দিন পরে এই প্রত্যেকটা মালে আমি যে রেটটা দেবো সেটা থেকে 2 থেকে 3 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে আপনার। আচ্ছা, অর্থনীতির ভাষায় হলো চাহিদা বাড়লে দাম বাড়ে। জি জি জি, চাহিদা এখন যেহেতু কেবল শুরু হচ্ছে এজন্য দামটা কমে পাবে। ঠিক আছে, তো আজকে কি দেখাবেন? আজকে আমি আপনাদের দেখাবো অরিজিনাল অ্যারেস্টনের ব্র্যান্ডের গিজার, আচ্ছা, এবং প্যানাসনিকের ইনস্ট্যান্ট হিটার। আর এই অরিজিনালের এই অ্যারেস্টনের মধ্যে কপি হয় অরিজিনাল হয়, সেটা আজকে আমি আপনাদের দুটোটার পার্থক্য বুঝিয়ে দেবো। আচ্ছা, অরিজিনাল অ্যারেস্টন বলতে কি এটা ইটালিরটা? অরিজিনাল অ্যারেস্টন বলতে এটা অরিজিনাল ইটালিয়ান। আর এটা হলো আপনার বারকোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সব কিছু। গুগলে ঢুকলে বারকোডে যে স্ক্যানার আছে, আপনার এই স্ক্যানারটা করলে বারকোডের সব কিছু আপনার ডিটেলস, এটা জন্ম টন্ম যা আছে সব কিছু পেয়ে যাবেন, সব ডিটেলস চলে আসবে, সব ডিটেলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 8 থেকে 10 মিনিটের মধ্যে ফুললি আপনার গরম হয়ে যাবে পানিটা। মাত্র 8 থেকে 10 মিনিটে। কোনো বাংলাদেশে কোনো গিজারে নাই যে 8 থেকে 10 মিনিটের ভিতরে পানি গরম হয়। আচ্ছা ভাইয়া, গিজারে তো একটা প্রবলেম হয় যে অনেক সময় গিজার ফেটে যায়, ব্লাস্ট করে, এর জন্য অনেকে কিনে না গিজার। যাক, আপনি একটা ভালো একটা প্রশ্ন করছেন। এই প্রশ্নটা আমি বলি যে আমরা যেই গিজারগুলি এই প্রবলেমগুলি হয়, সেই গিজারগুলি হলো আমরা নন ব্র্যান্ডের, এবং আমাদের কিছু নর্মাল ব্র্যান্ড আছে, ওইগুলি আমরা নিয়ে এই প্রবলেমটা পড়ি। আর এটা হলো 4 স্তরের করা ভাইয়া। 4 স্তরের হলে কি হবে, আপনার কখনো এই প্রবলেমটা হবে না। আর এটাই আজকে আপনাদের চিনে দেবো যে 4 স্তর এবং কি কি থাকে না থাকে, এবং এটা কিভাবে অরিজিনাল ব্র্যান্ড হলো সেটাও আমি দেখাই দেবো। সর্বপ্রথম বলি, এটা সাইজ হলো আপনার 3টা সাইজ, মডেল হলো 4টা। একটা হলো আপনার 15 লিটার, এটা হলো 15 লিটার, এটা আপনার 2 থেকে 3 জনের জন্য। আচ্ছা, 2 থেকে 3 জনের, এটা অ্যারেস্টন ব্র্যান্ডের, ঠিক আছে? সবার পরিচিত একটা ব্র্যান্ড, অ্যারেস্টন ব্র্যান্ড। তারপরে আসেন হলো আপনার 30 লিটার। 30 লিটার, এটা ফলসাতেও লাগাতে পারবেন এবং দেয়ালেও লাগাতে পারবেন। এটা ফলসাতেও দেয়ালে দুটোটাই হবে, ঠিক আছে? আরেকটা হলো আপনার 50 লিটার। একটা হলো আপনার ফলসাদের জন্য, এই যে দুই মডেল রাখা আছে, একটা হলো ফলসাদের জন্য এবং একটা হলো আপনার দেয়ালের জন্য, ঠিক আছে? আর এটা হলো আপনি যেইটা আপনি ওই যে প্রথমে বললেন যে ভাইয়া এটা বাস্ট হওয়ার অনেকটা প্রবলেম আমরা মুখোমুখি হয়েছি। তো এটা হয় কিসের জন্য ভাই, নন ব্র্যান্ডের যেগুলি, সেগুলি হলো আপনার আমাদের জুট দেওয়া থাকে, এবং ওইটা হলো 3টা পার্টের দেওয়া থাকে। এই 3টা পার্টের কারণে এই প্রবলেমটা হয়। আর এটা হলো 4 স্তরের। প্রথমে দেওয়া থাকবে গ্লাস কোটেডটা দিলে কি হয় ভাই, যে এই যে আপনি পানিটা সকালবেলায় গরম করলেন, এই গরমটা করলাম আপনি ফুললি এটাতে আপনি 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনি পাবেন, এই গরমটা থাকবে। তো 10 থেকে 12 ঘন্টা যখন থাকবে, এই পানিটা করলাম একটা মিনিমাম 8 ঘন্টা পরে একটা শ্যাওলা কিংবা ধরে যায়। আর এটা গ্লাস কোটেডটা থাকলে সেই শ্যাওলা কিংবা আপনার ব্যাকটেরিয়া পানিতে কোনো কিছু জীবাণু এটাতে করতে পারে না, করতে পারে না। সেক্ষেত্রে এটার জন্য গ্লাস কোটেড। তারপরে এই গ্লাস কোটেডটাকে আপনার পোর্টের দেওয়ার জন্য আপনার স্টিলের একটা কাপ দেওয়া আছে। স্টিলের কাপটা হলো আপনার গ্লাসটার উপর দিতেছে, এবং স্টিলের যেটা সেটা তো আবার গরম হয়ে যাবে, সেটাকে আবার পোর্ট দেওয়ার জন্য আপনার দেওয়া আছে হলো আপনার ফ্রিজে যে ফোমগনি থাকে ভাইয়া, সেই ফোমগনিকে আপনার দেওয়া আছে। তারপরে হলো 1 শীটের একটা বাইরে, যেটা 1 শীটের একটা স্টিল, এভাবে 4 স্তরে। তো এটা কখনোই এরকম প্রবলেম হবে না, এবং যারা নিচ্ছে তাদেরকে দেখবেন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কখনোই আপনি বাস্ট হয় নাই। যখনই আমরা একটু নর্মাল 2-3 হাজার 5 হাজার 7 হাজার টাকা দেওয়ার কিংবা 8 হাজার টাকা দিয়ে একটা নর্মাল নন ব্র্যান্ডের কিনবো, তখনই আমাদের প্রবলেমটা হয়। ওই যে কথা আছে না ভাই, যে আমরা তো জিরার দামে জিরেই পাবো, হীরা তো পাবো না, তাই না? জিরার দামে তো আর হীরা পাবো না। যদি সেটা আমরা করি, সেটা আমাদের একটা ধরনের বোকামি হবে। কিন্তু আপনি তো জিরার দামে অনেক সময় হীরা দেন। হ্যাঁ, জিরার দামে আমি হীরা দিই, সেটা একটা আমি খুব স্টক করি, সেই স্টকের ক্ষেত্রে আমি জিরার দামে হীরাটা দিই। কিন্তু আমি তো নন ব্র্যান্ডের কিছু দিই না, আমি যা নিয়ে আসি সব ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসি। আর এটা হলো একটা অ্যারেস্টন ব্র্যান্ড বললাম,
যে আপনি বারকোডটা দেখে যদি নেন তাহলে আপনার ঠকার ভয় নেই। তো অবশ্যই আপনারা বারকোডটা আমি বলবো যে অবশ্যই চেক করে নেবেন। অরিজিনাল প্রোডাক্ট যদি হয় এরকম সব কিছু দেওয়া থাকবে। আর এটা আপনি অটো সেফটি, যেটা অন্য সব গিজারে এই প্রবলেমটা হয় যে আপনার প্রথমে আমরা সকালবেলা যখন করি ভাইয়া তখন বললাম আমরা পানির সুইচটা দিই, কিন্তু গোসল তাড়াহুড়ার কারণে গোসল করে গেলাম আমরা ওই সুইচটা অফ করতে ভুলে যাই। তো সেক্ষেত্রে গেলাম অনেকটা বাস্ট হওয়ার চান্স থাকে। আর এটা অটো আপনার অফ হয়ে যাবে, যতটুকু এটা পানি দরকার ততটুকু নেওয়ার পরে এটা অটো অফ হয়ে যাবে। এখন আপনি বলেন ভাই, এত বিস্তারিত বলার পরে কি আপনার এটা মনে হয় যে বাস্ট হওয়ার কোনো প্রসেস আছে? ইনশাআল্লাহ হবে না, আল্লাহর রহমতে হবে না। ঠিক আছে। তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে? এগুলোর সাথে প্রত্যেকটা 5 বছরের ওয়ারেন্টি, এবং এটা যে অরিজিনাল সেটা আমি আপনাদের একটু দেখায় দিই। এই দেখেন, এই যে মেড ইন ইতালি খোদাই করে লেখা ভাই, দেখছেন? অনেক সূক্ষ্মভাবে লেখা, একেবারে সূক্ষ্ম। হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন না, খালি চোখে দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা এটা যখন প্র্যাকটিক্যাল আসবেন তখন খুলে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি কোনো লুকোচুরি ব্যবসা করি না। জি। আর আমার থেকে নিলে ইনশাআল্লাহ আমি বলবো যে আমরা খুব পুরনো একটা বিশ্বাস্ত একটা দোকান, এই দোকানে কোনো ঠকার ভয় নেই। কারণ আমাদের একটা প্রোডাক্ট যদি ভালো হয় অবশ্যই নেক্সট টাইম আপনি আমার কাছে আরও অনেক প্রোডাক্ট নেবেন। একটা ফ্যামিলিতে তো অনেক শুধু একটা গিজার লাগবে এরকম না, অনেক কিছু আমাদের আইটেমটাই হলো। এছাড়া আমাদের হলো সকল ধরনের আইটেমই আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের সকল ধরনের আইটেম এখানে আছে। ডিনার সেট, নন স্টিক, মাইক্রোওভেন, কিচেন হুড, চুলা, এবং এই ছাড়া ব্র্যান্ডের আমাদের কাছে অনেক ব্র্যান্ডের গিজারও আছে। মিডিয়া আছে, হ্যাভেলস আছে, তারপরে আপনার মিয়াকো আছে, তারপরে বাজাজ আছে, সকল ধরনের গিজার আমার কাছে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। ঠিক আছে। তো এটার দাম কত চাচ্ছে? দামটা তো একবারে হাতের নাগালে, কারণ আমরা হোলসেল করি, আমার দেখে বলতে হবে, কারণ এগুলি কোম্পানির রেট হলো সবচেয়ে অনেক বেশি ভাই। আমার ওই কোম্পানির রেট দিলে আপনারা করবেন যে এটা কিভাবে, আজমিরের কাছে তো এটা বিশ্বাস করি না, কারণ আজমির সর্বটাইম একটা মিনিমাম রেট রাখে, আর ওই রেটটাই আমরা রাখতে চাই। এই যে 30 যেটা 15 লিটার দেখতেছেন, এটা হলো আপনার এখন বর্তমান রেট হলো যে কোনো জায়গায় যাবেন 15,000 টাকা, কিন্তু আমরা রাখতেছি হলো 13,000 টাকা। এটা 2 থেকে 3 জনের জন্য। আচ্ছা। তারপরে আপনি 30 লিটারটা যে জায়গায় যাবেন অরিজিনাল ইতালিরটা ভাই। আবার অনেকে মাখা ফেলে কি ভাই আমি তো কম দামি পাই। হ্যাঁ, কম দামি পান, কোথায় পান? আপনি কপিটা নিয়ে কম দামি পান, অরিজিনালটা তার পান না। অরিজিনালটা কোথাও পাবেন এসে বলবেন টাকা ব্যাক। এরকম আমার বারকোড, এই যে আমি যেরকম দেখাই দিলাম বারকোড, তারপর সব কিছু দেখাই দিলাম, ওইরকম দেখে নেবেন। এটা হলো আপনার 16,000 টাকা রেট, কিন্তু আমাদের তে নিলে এটাও আবার 1 সপ্তাহের জন্য একটা প্যাকেজ। 1 সপ্তাহ? হ্যাঁ, 1 সপ্তাহ পরে আমার কাছে যে কটা মাল আছে, কারণ ফাহিম ভাই আপনার ভিডিওতে দিলে কলম মোটামুটি আমার সেল আল্লাহর রহমতে খুব ভালো হয়। তো সেই ক্ষেত্রে এটা স্টক খুব সীমিত আমাদের কাছে আঁকড়াতে, সেটা যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই নিয়ে নেবেন। এটা না, এটা আপনার এখন বর্তমান রেট হলো 16,000 টাকা, আর এটা আমি এখন বর্তমান রাখতেছিল জাস্ট 14,000 টাকা। আচ্ছা। তো 1,000 টাকার জন্য 2,000 টাকা ভাই। না না, আমি ওটা বলতেছি না, যে আগেরটা তো 13,000 ছিল। হ্যাঁ, তো 1,000 টাকার জন্য ছোটটা কিনে লাভ? ও, সেটা ঠিক আছে আপনার কথা। অনেকের জায়গা হয় না ভাইয়া, তো জায়গা খাতে নাই তারা কি গিজার ইউজ করবে না? দামটা তো ফ্যাক্ট না, তারা একটা গিজার লাগাতে হবে। গিজারটা তো ছোট, ওইটা গিজার করা। আর এটা হলো আপনার 3 থেকে 4 জনের জন্য। তারপরে আছেন বিগ সাইজের, যেটা হলো আপনার ফলসাদের জন্য, সেটা হলো আপনার 16,800 টাকা। আর এটার রেট হলো 18,800 টাকা। 18,800 টাকা আমরা রাখতেছি 16,800 টাকা। আর যেটা নাকি আপনার দেয়ালের জন্য, ওইটার রেট হলো 19,800 টাকা। আর আমরা রাখতেছি 17,800 টাকা। এই প্রাইসটাও বলতেছি একেবারে বাংলাদেশ একটা গ্যারান্টি প্রাইস, কোথাও কম পাবেন। এইসব বলবেন অরিজিনাল প্রোডাক্ট, সাথে সাথে টাকা পাবেন ইনশাআল্লাহ। চমৎকার। তো আপনাদের কাছ থেকে এগুলো নেওয়ার উপায় কি? আমার কাছ থেকে এগুলো নেওয়ার উপায় হলো সহজ, একেবারে সহজ লোকেশন, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিস গেট 16 নম্বর গলি, 369-370 নম্বর শপটাই হলো নিউ আজমির এন্টারপ্রাইজ। আরেকটা হলো সেটা ঢাকা নিউ মার্কেট পোস্ট কাঁচাবাজার মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদের। ঠিক আছে। এরপরে আসেন ভাই, অনেকের তো জায়গা থাকে না, তো তারা কি গিজার ইউজ করবে না, কিংবা অনেক কম দামি 2,000, 3,000, 3,500 টাকা একটা ইনস্ট্যান্ট হিটার কিনছে, কিনে ওইটাতে বাস্ট প্রবলেম হয়। আচ্ছা, ইনস্ট্যান্ট হিটার কিনে অনেকেরই মানে কমপ্লেইন আমি শুনলাম যে বেশি টিকে না। হ্যাঁ ভাই, ওইটার কথা বলি, কারণ ওইটা টিকে না একটা কারণে, যখন আমরা নন ব্র্যান্ড, আমি বললাম সর্বপ্রথম বলতেছি ব্র্যান্ড, আপনার একটা ব্র্যান্ডের প্রতি আস্থা থাকেন, অবশ্যই সেটা অবশ্যই টেকসই হবে ভাইয়া। আচ্ছা। আর যখন আপনি যে আমরা একটু কম দামি পেয়ে
ওই যে কথা আছে না যে কম দামি আলকাত্রা আমরা লুঙ্গিতে নেই, লুঙ্গিটার দাম কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু সেটা দেখতেছি না, আমরা ফ্রি পাইছি আলকাত্রা, সেটা নিয়ে নেব। আর এরকমই ভাই আমরা হলো আপনার কম দামি ভাই যে একটা ইনস্ট্যান্ট হিটার পাইতেছি কম দামি, ও ভালো, কিন্তু এটা থেকে অনেক টাইমে আর্থিং এর প্রবলেম করে, পানিটা যে ছাড়তেছেন সেটা তো আর্থিং সমস্যা করে, এটা সেফটি কতটুকু সেফটি সেটাও তো নেই, এটা অটো সেফটি কিনা সেটাও নেই। আর আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো আপনারা নিজেরাই বলবেন যে এটা আসলে কারণ এটা ব্র্যান্ড। এই যে দেখেন ইনস্ট্যান্ট হিটার প্যানাসনিক, হ্যাঁ এই দুইটা ইনস্ট্যান্ট হিটার একেবারে পপুলারিটি সবার ব্র্যান্ড, কারণ এটা হলো প্যানাসনিকের ভাইয়া। আচ্ছা, প্যানাসনিকের এই ইনস্ট্যান্ট হিটারটা দিয়ে কী হবে, এটা আপনি চাইলে আপনার বাংলাদেশে পৃথিবীতে কোনো এইরকম সেফটি নাই যেটা, এটা 9টা সেফটি, 9টা সেফটি, কোনো সেফটি এরকম নাই, 9টা সেফটিতেই হবে, 9টা সেফটিতে, এবং এটা অরিজিনাল মালয়েশিয়ার, এই যে মেড ইন মালয়েশিয়া লেখাই আছে। আর এটা যদি অটো কখনোই হয় এটা পড়ে যাবে, সার্কিটটা কখনো আর্থিংয়ের কিংবা সমস্যা হয়েছে এটা আপনার পড়ে যাবে, এটা আর পানি হবে না, তখন এটা কোনো আপনার সেফটি হইতেছে, এটা আবার পুশ করে ঢুকে দেবেন, আবার অটোভাবে চলতে থাকবে। এটা হলো 2022-এর মডেল। আচ্ছা, ঠিক আছে, এটা পুশ করবেন, এক গ্লাস দরকার 1 গ্লাস নেবেন, সাথে সাথে আপনি নেবেন, যে কোনো গিজারের লাইন না থাকলেও এটা আপনি পাইপ কলের সাথে লাগে আপনি এটা ইনস্ট্যান্ট হিটার হিসাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার 2022-এর মডেল, ঠিক আছে। আর এটা হলো আপনার 2021-এর মডেল, সেম জিনিস, সেম জাস্ট একটু 2021 আর 2022, কিন্তু কাজ কলম সেম। এটার সাথে আবার শাওয়ারও আছে ভাইয়া, ঠিক আছে, এগুলো সিস্টেমের সাথে আপনি শাওয়ার সিস্টেম করে নিতে পারবেন। ও এটার সাথেই লাগায়, হ্যাঁ আপনি চাইলে শাওয়ারও করে নিতে পারবেন। এখানে যে একটা দেখেন আউট লেখা আছে, একটা ইন লেখা আছে, ইনে এটা দিয়ে দিলেন, এটা দিয়ে হলে একটা গরম ঠান্ডা পানি বের হবে, সাথে সাথে আপনি গরম পানি পেয়ে যাবেন, গরম পানি ঠান্ডা পানি ঢুকে গরম পানি সাথে সাথে পেয়ে যাবেন। আর এটা আপনি শাওয়ার সিস্টেম করতে পারবেন। আর যদি শাওয়ারে না করেন, এটা খুলে আপনি সরাসরি পানিতে আপনি বালতিতে পানি দিয়ে দিতে পারবেন, গরম পানিটা দিয়ে দিতে পারবেন। খুবই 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 সেফটি ভাই। আর এটাতে সব কিছু লেখাই আছে, যে মালয়েশিয়ান যে সব কিছু এখানে দেখেন, বারকোড নাম্বার, এই যে আমি সর্বপ্রথম বলি বারকোড, সব কিছু দেওয়া আছে, সিরিয়াল নাম্বার, এবং এটা 9টা সেফটি, যে এই যে কী কী সেফটি সব লেখাই আছে দেখেন, ঠিক আছে। ঠিক আছে, এগুলোর দাম কত চাচ্ছে? আর যেটা 21-এর মডেল সেটা হলো আপনার 10,500 টাকা। আচ্ছা, আর যেটা 22-এর মডেল সেটা হলো আপনার 11,500 টাকা। 11,500 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি? এগুলি 5 বছর ওয়ারেন্টি। আপনি গ্যারান্টি খুঁজতেছেন কেন ভাই? ব্র্যান্ড নিতেছেন তো আপনি, এটা 10 বছর কিছু হবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। যে প্রোডাক্ট, আর আজমিরের প্রতি যারা প্রোডাক্ট নিচ্ছে তাদের তো বিশ্বাস একটু আল্লাহর রহমতে অন্য টাইপেরই, কারণ আজমির সর্বটাইম একটা ভালো প্রোডাক্ট দিয়ে থাকে। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।